ওই চল। হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু শ্রীলা, হ্যাপি বার্থডে টু ইউ, মে গড ব্লেস ইউ, মে গড ব্লেস ইউ, হ্যাপি বার্থডে টু শ্রীলা, হ্যাপি বার্থডে টু ইউ। কফি দারুণ না? মামা কার বার্থডে? শিলা শিলা কে? আমার শিলা কে? কি বার্থডে? শিলা বার্থডে। আর শিলা কে হয়? উড়ি বাবারি। ওই চাল ফেললো। হ্যাঁ পড়েছে। ইয়ে হইছে। জাল ফেলেছি। ওই তো দেখা যাচ্ছে তো সুদাকে। হ্যাঁ যাচ্ছে না? জল মনে ফাইন ঢেউ হচ্ছে। হেভি ডে হচ্ছে আস্তে আস্তে। মাছ চালে পড়েছে। সুদা কিছু বলো তো। এই মাছ আমাদের দৌড় মারছে। ওই যে সুদা দেখাও। আরে সাবাস। ওই যে এই এই দিকটা দেখো না। আর আছে ওই তো লাফাচ্ছে নেই। ওই তো রুই। বড় রুই মাছ। ওই যে বক্ষপ। আমি আমি না পড়ি। আমি বললে হয়ে গেল ভিডিও। আমার ফোন না পড়ে উঠেছে। ও সুবিধা পাকাশ টাকা পাকাশ টাকা। রুই রুই একটু একটু কাছে নিয়ে আসো, একটু কাছে নিয়ে আসো।
মনোপিয়া পুকুরের মনোপিয়া মা ঘুমোচ্ছে নাক ফসে ফসে এটা কি এ পাকাশ এই গেল আমার জামা এ কালু আজা আজা এই তেলাপিয়া এই তেলাপিয়া দিশা টাকা দিশা হাই বল হাই মাই বল হাই এবার কি আউ আউ ওই যাও মাছ কাটছে রে কি মাছ রুই মাছ রুই মাছ আরে মাছের ওই ঠ্যাঙ্গা মাছের কাটা হবে ওই হ্যাপি লাভলি লাভলি কি মাছ একটু দেখাবে ক্যামেরায় দেখাবে ছটপট করছে এই ধরে গেছে আরো আছে ছটপট করছে এ সব পাকাশ না সব পাকাশ দেখো আমাদের পুকুরে সব পাঙাশ রুই মাছ ওঠ এই সেরেছে রে ছেলে গেল ওই তো এখন বসে কাটছে ও খুড়ো দেখতে যাও এই শালা এই নে নে দাও দাও ফুলি দাও দেখো হ্যাঁ অনেকগুলো হয়েছে এই যে এ গাই মারিস নিয়ে মরে যাবো বলো এই মাছ পাঁচশোরা মামি বলছে খাই মারিস না জানো বলে যাবো কাটা গায়ে ফুটি খালি বাবা ক্যান ক্যান করি বেরোবে আর আছে হ্যাঁ হ্যাঁ এই এইসব একটা ছাড়ো না ওটা দেরি না দেরি হাত বাতলে দেরি না দে এই না হাত ধরবো না। হ্যাঁ হয়ে গেছে এই সব পায়ে ফুটিয়ে যাবে ফুলি হয়ে গেল আমাদের মাছের এখন কোটা বাটা হচ্ছে এখন কোটা শুরু হবে ওই যে মনোপিয়া লোক সব ফোনে ফোনে কত পয়সা রোজগার করছে এই যে তেলাপিয়া পারে না বাড়ি বসে তেলাপিয়া হ্যাঁ এই তো এটাই তো আছে এটা চিংড়ি মাছ ধরবো দাঁড়াও হ্যাঁ চিংড়ি মাছ
ওদিকে যাব? হ্যাঁ দাঁড়াও আমি দিচ্ছি দাঁড়াও এটা আগে ছাড়াই। হ্যাঁ সত্যি না মিথ্যে? হ্যাঁ বাড়ি আমাদের গ্রামের পরিবেশ এটা। হাঁস, মুরগি, ওই মুরগি আসছে, এতগুলো হাঁস, গাছপালা, গাছে গাছে পরিপূর্ণ। মস্ত বড় পুকুর। তো চলো তোমরা দেখতে থাকো। আরো এইবার শিঙি মাছ শিঙি মাছ। দেখছি। যদি লাফায় তবে আছে, আর যদি কোনো আওয়াজ নেই তো নাই। আছে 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 ও যে বেরিয়েছে। ওই শালা ছুটি আমার তুলে নাড়া দিয়ে খাই করতেছে। ওই দেখো এই দু একটা বেরিয়ে গেল রে। আগে দেখেছি কলা যে কাপড় দিয়ে ধরে যে হাতে না মার। হ্যাঁ, আরো আছে, ঢালতে থাকো। আছে আছে আছে, অনেক আছে। ওরে বাবা, যে ধরবে একটুই ধরবে। সব মুখের কাছে মালাগুলো থাকে। হ্যাঁ, আর একটা পাইপ। এই পাইপের মধ্যে, ভিতরে আছে শিঙি মাছ। পাইপের মধ্যে আছে শিঙি মাছ, পাইপের মধ্যেই লুকিয়ে আছে। ওই রে ভাই, এই শোন। এই বেরিয়ে গেছে। হ্যাঁ ঝুড়ি আনো আমি দিচ্ছি। ওদিকে হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ এই তো এই হচ্ছে আসল শিঙি। দেখো দেখো ও দেশি শিঙি। দেশি শিঙি। আমাদের এগিয়ে পুকুর যাও। থেকে আরে মাথা সরা। এ, এই পুকুর থেকে দেশি শিঙি তোলা হলো। আমরা পাইপ দিয়েছিলাম। দেখো পুরো দেশি শিঙি, দেশি শিঙি, কোনো হাইব্রিড না, কোনো হাইব্রিড না, পুরো দেশি শিঙি। এই পুরো আমাদের পুরো। এই একটা কুতো হয়েছে। এক নম্বরে বদমাইশ এটা। হ্যাঁ এক নম্বরে বদমাইশ। ধরতে গিয়ে হাতে কাটা বেড়েছে। কে? শিঙি দেখার জন্য বসে গেছে। কালু বসে আছে। ছোটগুলো সব ছাড়ি দে। ছোটগুলো ছাড়ি দে, কটু নেয়, কটু যাতে রাখবে বারান্দাতে কটু নেয়।